আমরা সেই অনেক জল্পনা কল্পনা শেষে এসে পৌঁছলাম জাফলংয়ের সেই মনোমুগ্ধকর প্রাকৃতিক মনোরম বৈচিত্র্যময় স্থানে। এখানে আসলে হাজার হাজার দর্শনার্থী আসে। দূর থেকে আসলে এই মজাটা অনুভব করা যায় না। পাথরের মধ্যেও অনেক অনেক সৌন্দর্য, অনেক আসলে আবেগ লুকায়িত থাকে। সেটা আসলে এখানে বাস্তবে এসে রূপদান করছে। আমাদের অনেক আকাঙ্ক্ষিত একটা দর্শনীয় স্থানে আসছে। আসলে প্রকৃতির যে একটা স্বাদ, সেটার প্রতি যে মানুষের চিরকালের আকর্ষণ আছে, সেটা এখানে আসার পরেই শুধু অনুভব করা যায়। আসলে যারা না আসছেন, এদের প্রতি আমার আহ্বান থাকবে, আসলে আমাদের দেশে এরকম একটা জায়গা আছে, এটা আসলে আমাদের দর্শন করা উচিত। আর আমি তো পরিবেশ বিজ্ঞানী, প্রকৃতির প্রতি আগের থেকেই অনেক বেশি ঝোঁক টান আছে। তো হাতে খুব অল্প সময়ের মধ্যে হইল আমার প্রিয় কলিগ মিস্টার আবুল কালাম আজাদের অনুপ্রেরণায় আসলে আসতে সমর্থ হয়েছি। ঠিক আছে, তো এভাবে যে আমরা মাঝে মাঝে প্ল্যান করে যদি আসলে একটু সময় বের করে এনজয় করার চেষ্টা করি, আসলে দেশের সব দর্শনীয় স্থান প্লাস বিশ্বের যে আসলে বিখ্যাত জায়গাগুলো আছে মনোরম, যেগুলোর প্রতি মানুষের টানে, মানুষের আকর্ষণ আছে, যুগ যুগ দূরে আজীবন থাকবে, ওই জায়গাগুলো আমরা আশা করি করতে পারবো। থ্যাংক ইউ। এবার পিকচার দিই। ইনি হচ্ছে মিস্টার জসিমউদ্দিন। এবার আমাকে একটু ফোকাস করে দেন। আগেই করে এগুলো কি হইলো? কিছু না, রিসেট কা রেজিস্টার কা চলতেছে ভিডিও। হ্যাঁ হ্যাঁ, ইনি হচ্ছে মিস্টার আবুল কালাম আজাদ, ব্র্যাক ব্যাংকের ভবিষ্যৎ কর্ণধার। ওনার তো সফলতা অনেক, যা আসলে এই অল্প সময়ে বর্ণনা করা সম্ভব না যদিও। তারপরেও উনি শুধু ব্যাংকারই না, ওনার আরেকটা পরিচয় আছে, উনি পরিবেশ প্রেমী। তা পরিবেশ প্রেমী, প্রকৃতির খুব কাছাকাছি যাওয়ার জন্য সবটা সময় উন্মুখ থাকে। আমি এখন আপনাদের সেই দেখাচ্ছি। এটা হলো এখন আমাদের সামনে আছে ইন্ডিয়ার বর্ডার। এই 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 পাহাড় অতিক্রম করলে, পাহাড়টা সম্পূর্ণ ইন্ডিয়ার মধ্যে অতিক্রম করলে সে আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ ভারত, যাদের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক আছে। এটা এই মনোরম দৃশ্যগুলা এখান থেকে আসলে স্বাদ নেওয়া যাচ্ছে। তো এখন আপনাদের সামনে যে মিস্টার আবুল কালাম কিছু বলবে। আসসালামু আলাইকুম। আমি সত্যি সিলেটের এই মনোমুগ্ধকর একটা জায়গা জাফলং, যার নাম, এখানে এসে আনন্দিত। এখানে আমার সামনে আছে জাফলংয়ের সেই 0 পয়েন্ট জায়গা, যেখানে পাথরের একটি সমাহার। এখানে আমার সামনে একটি পানি প্রবাহিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নদীর মতো। আসলে এটা নদী না, এটা জাস্ট একটি ঝর্ণার মতো। ইন্ডিয়া থেকে পানি এসে আমাদের বাংলাদেশে প্রবেশ করতেছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। তো আপনাদের প্রতি ভালোবাসা এবং চাওয়া থাকলো, সময় পেলে জাফলংয়ে আসবেন এবং এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ অবলোকন করবেন। আসলেও
আমরা এসেছি শীত সিজন, তো এটা ডাল সিজন বলে এখানে। এখানে পানিটা কম। আপনারা বর্ষাকালে আসার চেষ্টা করবেন, কারণ বর্ষাকালে এই পুরাটা পানিতে ভরপুর থাকে। তখন আপনারা নৌকা নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আমার সামনে আরেকটি পাহাড় রয়েছে, ওই পাহাড়ের এই পুরাটা অংশ জুড়ে অবস্থিত বলে জিরো পয়েন্ট, যেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এবং বাংলাদেশের বর্ডার, দুটো জায়গার মাঝখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে উঁচু টিলা। ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বাই বাই।